পারছো না, আমি হলাম স্বাস্তিকা আর সৃজনী। সো আজ একটা মজার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, আর সেটা হলো ফুড চ্যালেঞ্জ ভিডিও। মানে এখানে নানা রকম খাবার রয়েছে, সেই খাবারটা কে কত আগে শেষ করতে পারে এবং যে হেরে যাবে মানে যে দেরিতে শেষ করবে তার জন্য একটা মজাদার একটা পানিশমেন্ট রয়েছে। সো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, বুঝতেই পারছো এখন। সো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করি। আমি বলবো 1 2 3 স্টার্ট। তার আগে বলে নিই এখানে কি কি খাবার আছে। এখানে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ, তার সাথে রয়েছে চিকেন লেগ পিস এবং একটা চিকেনের আলু এবং সাথে রয়েছে পেঁয়াজ স্যালাড আর এক্সট্রা গ্রেভি। আর এই গ্রেভিটা কিন্তু 2x স্পাইসি, মানে প্রচন্ড স্পাইসি, বুঝতেই পারছো। খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই একটা লাইক করে দিও এখনই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 1 আমি বলবো আগে 1 2 3 স্টার্ট। Oh God, please tell me I'm not the only one who's in this situation. Just when I think of you, my fingers started shaking. I've known you for 2 days, I'm sorry I forgot your name. And it's not your fault, but just believe my heart is breaking into two. I want you, I want you, তো এখানে এখনো ভাত লেগে আছে, পেঁয়াজ করে আছে, আলু করে আছে। তোর এখানে ভাত লেগে আছে। সো কি আমি পেঁয়াজ আলু সব খেয়েছি। পেঁয়াজ কি কেউ খেতে পারে? আমার পেঁয়াজ অপছন্দ হতেই পারে। ফিনিশ, আমি আগে করেছি। তো জল তো হেরে গেছে হচ্ছে কিছু আমি না সৃজনী। না, যেটা হেরে গেছে সেটা হেরে গেছে, হার ভাত শেখ, পরের বার ঠিক জিতবি। তো আজকের চ্যালেঞ্জের উইনার হচ্ছে আমি স্বাস্তিকা, অ্যান্ড লুজার বা হেরে গেছে যাকে বলা যায় সে হচ্ছে ইনি সৃজনী। মুখটা কালো হয়ে গেছে, ঠিক আছে, এমনিতেই কালো। সো ইয়া, চলো এবার দেখা যাক সেই ইন্টারেস্টিং পানিশমেন্টটা। তার আগে আমরা হাত ফাত ধুয়ে আসছি। সো ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা এসে গেছি সেই মজাদার মানে ইন্টারেস্টিং পানিশমেন্টটা নিয়ে। আর সেই পানিশমেন্টটা হচ্ছে আমার উইক পয়েন্ট, লঙ্কা চিলি। দেখতেই পাচ্ছ, মানে আমি তরকারির মধ্যে ঝাল খেতে পারি, কিন্তু আমি কোনোদিনও শুধু শুধু লঙ্কা খাইনি, আজ পর্যন্ত কোনোদিনও খাইনি। কোনো ভাতের সাথে মেখে মেখে অনেকে খায় না, আমি সেটাও খাই। ওই ঝালের সাথে যতটা লঙ্কার সাথে মিশে যায় সেটাই ততটুকুই। ওটাই তো তোর উইক পয়েন্ট। ওই জন্য আমি জানি আমার উইক পয়েন্টটা জানি আসলে, আমি জানি আমি আমি তো এই লঙ্কাটা খেতে হবে ওকে। আর হ্যাঁ জানি লঙ্কা পাওয়ার পর সবারই ঝাল লাগে, আর এই লঙ্কাগুলো সত্যি খুব ঝাল। এই লঙ্কা দিয়ে চাটনি চাটনি বলছি, চক্রান্ত কি বলে, চিকেনের ঝোলটা আর কি, এই লঙ্কাটা দিয়ে চাটনি হয়েছিল। হ্যাঁ, সো এটা খাওয়ার পর ওর ঝাল লাগবে, এটা স্বাভাবিক। তো তাই জন্য ওদিকে দেখি কি সব আছে। এখানে জল রয়েছে, 1 গ্লাস জল। আমি এটা একদম খেতে পারি না। সব চাটনি, এটা মিষ্টি গুড় চাটনি। আমি মিষ্টি খেতে পারি না যেমনি, ও সেমনি ঝাল খেতে পারে না। না, আমি ঝাল খেতে পারি কিন্তু তরকারির সাথে খেতে পারি না। আর আন্টি আমার উপর একটু দয়া দেখিয়েছে, আন্টি বলেছে চাটনিটা খেতে পারিস। আন্টি মিন্স আমার মা। সো ভালোবাসে, ওর থেকে আমাকে বেশি ভালো লঙ্কাটা খায়। এবার ওর মা ওর থেকে আমাকে বেশি ভালোবাসে, মানে এই হয়েছে
বন্ধুদের মধ্যে সমস্যা। খেয়ে দেখা। আমি খাবো না, খেতেই হবে। চাটনি ডুবিয়ে খাবি। এই গোয়া তো লঙ্কাটা। হ্যাঁ এই ঝাল কামড়া একটু। Toppen utav toppen. Toppen utav toppen. Norrland går. Tididididam, tididididam. Jag tyckte dig. Jag tyckte toppen utav toppen. যাই হোক, একটু কিছু হলেও লঙ্কাটা খেয়েছি, এটা শিওর। একটুখানি বাকি আছে, এইটাও কনসিডার করা যেতেই পারে, নো প্রবলেম, বাট খেয়েছি। তো ঝালটা খাপ, এই মানে মিষ্টিটা খায় বা ঝালটা কমায়। সো গাইস, দেখতেই পাচ্ছ এত ঝাল লেগেছে, এর জল ফল খেয়েই যাচ্ছে এখনো। আমি তো সেটাই করবো জায়গা দেখাই যাবে ওরা মনে হয়, বুঝেছিস? সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে, মানে ভালো লেগেছে আমি শিওর, সো অবশ্যই একটা লাইক করে দিও, একটা থামস আপ দিয়ে দিও। কনফিডেন্ট কে ভাই, একদম ফ্রি না গাই, মানে অডিয়েন্স খুব ভালো, বুঝেছিস? খুব ভালোবাসে, খুব ভালোবাসা দেয় আর কি মানুষ। সো ইয়া, আর অবশ্যই কমেন্ট করে দিও যে নেক্সট ফুড চ্যালেঞ্জ ভিডিও কিসের উপর দেখতে চাও। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা, তাহলে আমাদেরও সাবস্ক্রাইবার বাড়বে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বলো না, নিশ্চয়ই সাবস্ক্রাইবটা করে দেবে। বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নেক্সট ভিডিওটার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে তোমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, টাটা, গুড বাই, সি ইউ, খতম, বাই বাই। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो